চলো 600 টাকা কেজিওয়ালা মাছটাকে তোমাদের একটু দেখাই। এই যে দেখো 600 টাকা কেজিওয়ালা মাছ। এখানেও ভালো মাছের আসল লুকটা কতটা সুন্দর। এই যে ভোলা মাছ। এই যে বন্ধুরা দেখো যে বাঁশ পাতা মাছের কথা আমরা বলছিলাম, সেই মাছটা আসলেই দেখতে কতটা সুন্দর সেটা তোমরা একটু দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে কিন্তু ভোর ভোর চলে এসেছি। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে, আজকে আমরা যাব একটা বোটে করে গিয়ে নদীর মাঝখানে গিয়ে কিন্তু জাল ফেলবো। আর এখন এই রাতারাতি জালটা ফেলা হবে, আর সকালে কিন্তু জালটা তোলা হবে। এত অন্ধকারের মধ্যে কিন্তু জাল ফেলাটা অনেক টাফ হয়ে যাবে। আর আমি জানি না কতদূর কী হবে, আমরা ঠিকঠাক জাল ফেলতে পারবো কি না। তো আজকে ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা কিন্তু অনেক রকমের মাছ ধরতে চলেছি। তোমরা ভিডিওটাকে না স্কিপ করে পুরোটা দেখবে। আমরা কিন্তু নৌকায় উঠে গেছি, আর এখন বোটটা স্টার্ট দিয়ে আমরা রওনা হব। আমাদের উদ্দেশ্যে আছে আমাদের মাঝি ভাই পিছনে। তো চলো দেখা যাক কী হয়। বন্ধুরা, আমাদের জাল ফেলার কাজটা কিন্তু ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এখন সকাল হলেই আমরা কিন্তু জালটা তুলব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জাল টানা কিন্তু শুরু হয়ে গেল। আর এখন জালে কিন্তু কাঁচি টানা হচ্ছে। দেখা যাক কতটা মাছ পড়ে আজকে জালে। জালে কিন্তু তোলা স্টার্ট হয়ে গেল। আর এখন শুধু অপেক্ষা কখন মাছ আসবে। একটা ভোলা মাছ কিন্তু উঠে গেছে এই মুহূর্তে। ড্রাম ড্রাম নেই, বাড়ি আমারই মাছ। আমারই মাছ। এটা কি মাছ বলে জানো? বাঁশ পাতা চ্যাটা বেলে। তো অনেক রকম নাম তো।
এইখানটায় কি একটা আছে বুঝলি। আস্তে আস্তে কিন্তু মাছ পড়া স্টার্ট হচ্ছে, মানে পরপর চরের গাড়ির দিকে জালে কিন্তু মাছ পড়েনি। আর এখন আস্তে আস্তে যত আমরা মাঝখান থেকে যাচ্ছি জালটা টেনে, তত কিন্তু মাছ আস্তে আস্তে চাপটা একটু বাড়ছে। এখন দেখা যাক কতদূর কি হয়। এই যে বন্ধুরা দেখো, যে বাঁশ পাতা মাছের কথা আমরা বলছিলাম, সেই মাছটা আসলেই দেখতে কতটা সুন্দর সেটা তোমরা একটু দেখে নাও। আর মাছটার টেস্টও কিন্তু অনেক ভালো। গুড শট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, জাল আর একটা জাল ওটার সাথে সাথেই কিন্তু মাছ ওঠা শুরু হয়ে গেল। আর এখানে কিন্তু একটা আমাদি মাছ আছে, এই যে, আর ওদিকে কিন্তু ভোলা মাছ আছে। জাল ঘুরে গেছে। আর তোমরা একটু দেখে নাও ভোলা মাছের আসল লুকটা কতটা সুন্দর। এই যে ভোলা মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছটা কিন্তু আবার ডাকাটাকি শুরু করে দিয়েছে। ভোলা মাছের বাচ্চা। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমুদ্রের পোকা কত বড় সাইজের সমুদ্রের পোকা পড়েছে। এখন ছাড়াতে ছাড়াতে কিন্তু দিন শেষ হয়ে যাবে। কত বড় পোকা, ফেলো ফেলো। বন্ধুরা পোকাটা কিন্তু অনেক খতরনাক। আর ওর কিন্তু মুখের ধারে কিন্তু ব্লেড আছে দুই সাইডে, ওই যে ওই যে দেখো বন্ধুরা, পোকাটা কিভাবে ছিঁড়ে কেটে বেরিয়ে যাচ্ছে, উল্টো ভাবে সাঁতার কাটছে। হ্যাঁ, মরার ইচ্ছা হয়েছে নাকি? এই যে বন্ধুরা দেখো, সেলিব্রিটি ভাব নিচ্ছে বুঝলি। পোকাটা কিন্তু আবার ঘুরে ফিরে সেই জালের দিকেই যাচ্ছে, বোটের তলার থেকে। ওই মনে হয় আজকে মরার ডেট চলে এসছে, ওই জন্যে ছাড়ার পরেও কিন্তু আবার জালের ভিতরে যাওয়ার চেষ্টা করছে। আর এদিকে জোড়া জোড়া আমাদি মাছ কিন্তু উঠে আসলো। এই যে বন্ধুরা এদিকে দেখো, একটা কাঁকড়া কিন্তু উঠে এসেছে। এই যে দেখো, কাঁকড়াটা কিন্তু মগের ভিতরে রাখা হলো। গ্রেটের কাঁকড়া, মেয়ে কাঁকড়া। একটা কাঁকড়াও পড়বে জালে, তা কখনো কিন্তু আমরা ভাবতে পারিনি, তবু কিন্তু উঠে এলো কাঁকড়াটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বেলে মাছ কিন্তু আর একটা বড়, গোলা জড়িয়ে উঠে এলো জালের সাথে। দেখতেই পাচ্ছ সাইজটা কত বড়। ও, আর ওদিকে কিন্তু জোড়া মাছ উঠে আসলো, একটা ট্যাংরা মাছ আর একটা কিন্তু কি মাছ বলা যাচ্ছে না। সে মাছ, তিনটে মাছ এক জায়গায় বন্ধুরা, এক জায়গায় দেখতেই পাচ্ছ কতটা মাছ উঠে আসলো। আর এই যে এই মাছটা নাকি খুব দামি মাছ, 600 টাকা কেজি। চলো 600 টাকা কেজিওয়ালা মাছটাকে তোমাদের একটু দেখাই। এই যে দেখো 600 টাকা কেজিওয়ালা মাছ। এক সময় কিন্তু আমাদের নদীতে প্রচুর পরিমাণে পড়তো, আর এখন এই মাছটা অনেকটা কম হয়ে গেছে, এখন আর দেখা যায় না। তো তোমরাও দেখতে পেলে মাছটা কিন্তু পুরোটাই গোল্ডেন কালারের। পাবদা মাছ, পাবদা। হ্যাঁ, অনেকে চেনে পাবদা মাছ বলে। এই মাছটা কলকাতার দিকে বিয়ে বাড়ি দেয় না, পাবদা মাছ বলে। তো দেখতেই পাচ্ছ মাছটা সত্যি অনেকটা কিন্তু অসাধারণ দেখতে। চলো দেখা যাক এখন আবার কি মাছ পড়ে। এদিকে কিন্তু ট্যাংরা মাছ উঠে আসলো, আর ওদিকে বাঁশ পাতা।
4-5টা এক ঝাঁক মাছ কিন্তু এক জায়গায় উঠে আসলো। এদিকে ভোলা মাছ আর এদিকে সব কিন্তু আমাদি মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একসাথে কিন্তু এক ঝাঁক লাল আমাদি মাছ চলে আসলো। একটা ছাড়িয়ে যাচ্ছে, ধর ধর ধর। দেখতে পাচ্ছ বন্ধুরা মাছটা কিন্তু ছাড়িয়ে গেল আর শুয়ে পড়ে আবার মাছটাকে ধরে নিল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বড় টেংরা মাছ কিন্তু উঠে আসছে। অনেক দিন পরে কিন্তু একটা বড় টেংরা মাছের খোঁজ। দেখতেই পাচ্ছ টেংরা মাছটার সাইজটা কত বড়। আর এই টেংরা মাছ কিন্তু খুব সাবধানে ছাড়াতে হয়, কারণ ওর কাঁটা কিন্তু অনেক ধারালো থাকে, ফস করে ঢুকে যাবে। এই যে আরো একটা বড় চটা বেলে না কি বলে, বেলে বলে জানো একটা ভালো চ্যাটা বেলে। এই যে দুটো চোখ দুই সাইডে, কিছুটা সাপের মতো কালার, পিঠের উপরে আবার। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা মাছ কিন্তু ছাড়িয়ে চলে যাচ্ছে। আর এদিকে ঝাঁকে ঝাঁকে লাল আমাদি মাছ কিন্তু উঠে আসছে। ওই চরের দিকে জালটা বেশি গেছে বন্ধুরা। আমাদের এরকম ভিডিও যদি আরো দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভোলা মাছ কিন্তু জালে গুঁতো মেরে চলে যাচ্ছে। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটা কাঁকড়া কিন্তু উঠে এসেছে, ঘিয়ালা কাঁকড়া। আবার এপারেও কিন্তু ভোলা মাছ আছে। একদম পুরো কাঁকড়াটা কিন্তু ডিম ভর্তি হয়ে গেছে। লাইভ ভাঙা হবে এটা। কিভাবে কাঁকড়াটাকে যত্ন করে ধরে আর ভেঙে দেওয়া হচ্ছে দেখে নাও। আগেও একটা কিন্তু এরকম কাঁকড়া পড়েছিল, কিন্তু সেটা পুরোটা ঘি ছিল ভিতরে, আর এটা কিন্তু ডিম হয়ে গেছে, যার জন্য কাঁকড়াটাকে ভেঙে দেওয়া হলো, কারণ এটা কিন্তু বিক্রি হবে না। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বড় মাছ কিন্তু একটা আসছে, টেংরা মাছ। আর ওখানে কিন্তু একসাথে অনেক মাছ পড়েছে, দুটো ভোলা মাছ আছে, একটা ট্যাংরা মাছ আছে। আর নিচেও কিন্তু একটা ছোট ভোলা মাছ আছে, ওই যে টুক করে দেখুন। বন্ধুরা অবশেষে কিন্তু আমাদের জাল টানা কিন্তু পুরো শেষ হয়ে গেছে, আর এখন শুধু গ্রাপিটাই বাকি আছে। তো গ্রাপিটা তুলে নিলেই আমরা কিন্তু বাড়ির দিকে আবার রওনা হব। আর সব মাছগুলো এক জায়গায় করার পরে তারপরে তোমাদের দেখাবো যে আমরা আজকে কতটা কি মাছ পেয়েছি। আজকে আমরা একবারই জাল খামন কিন্তু মেরেছিলাম, আর একবারে কতটা মাছ পেয়েছি দেখো। আর এখানে সেই গোল্ডেন মাছও কিন্তু আছে, যেটার দাম হচ্ছে 600 টাকা কেজি। কিন্তু দুর্ভাগ্য খুব একটা এক পিস পেয়েছি আমরা, আর বাদ বাকি মাছও কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় মাছ কিন্তু পেয়েছি আজকে। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর পরবর্তী যদি আমাদের এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটাকে। কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার সব মানে একদম ফাটিয়ে দেওয়া করে। আর এত কষ্ট করে জাল তুলছি বুঝতে পারছো, একটাই আশায় সাবস্ক্রাইবার, একটু লাইক কমেন্টের আশায়, তো করে দাও। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।